একদিন বনের ভেতর একটি খরগোশ দৌড় প্রতিযোগিতার সময় পড়ে গিয়ে তার পা ভেঙে ফেলল। সব প্রাণী তাকে ছেড়ে চলে গেল, কেউ পাশে রইল না। খরগোশ কাঁদতে কাঁদতে বলল, আমার কোনো বন্ধু নেই, আমি একা। ঠিক তখন একটি টিয়া পাখি উড়ে এসে তার পাশে বসল। সে বলল, তুমি একা নও, আমি আছি। টিয়া খরগোশকে ফল এনে খাওয়ালো, নদীর পানি এনে দিল, আর প্রতিদিন গান গেয়ে তাকে সাহস দিল। ধীরে ধীরে খরগোশ সুস্থ হয়ে উঠল। পরে আবার প্রতিযোগিতা হলো। সবাই ভেবেছিল খরগোশ আর পারবে না, কিন্তু টিয়ার উৎসাহে খরগোশ আগের থেকেও দ্রুত দৌড়ালো এবং প্রথম হলো। খরগোশ খুশি হয়ে বলল, তুমি শুধু পাখি নও, তুমি আমার আসল বন্ধু। শিক্ষা: সত্যিকারের বন্ধু কখনো বিপদে ছেড়ে যায় না। এই কি আপনি এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই?